আমার টিভিতে ছবি হচ্ছে কিন্তু সাউন্ড হচ্ছে না। এমন কথা আমরা যারা ইলেকট্রনিক্স রিপেয়ারিংয়ের ক্ষেত্রে কাজ করে থাকি তারা প্রায়শই শুনে থাকি। এটি প্রত্যেক CRT টিভির একটি সাধারণ সমস্যা বলা চলে। আসছি ইন্ট্রোর পর। নমস্কার বন্ধুরা, টেক ভিডিও চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সুস্থ আছেন। কাস্টমারের কথায় এই টিভিটির সাউন্ড লেভেল 100 করার পর অল্প বিস্তর সাউন্ড হচ্ছে, কখনো বা একেবারেই হচ্ছে না, আবার কখনো খুব অল্প হচ্ছে সাউন্ড। এখন আমরা টিভিটিকে খুলে নেব। এটি একটি স্যামসাং আল্ট্রা স্লিম 21 ইঞ্চি CRT টিভি। এটি একটি ব্র্যান্ডেড CRT টিভি, তাই এর ব্যাক সাইডে ইনপুট আউটপুট এবং আরও কিছু ফিচার্স লক্ষ্য করা যাচ্ছে হেভির। টিভিটি খোলার পর একটু ঝেড়ে মুছে সাফ করে নেওয়া ঝুল ময়লাগুলোর প্রয়োজন আছে। এখানে এই টিভিটির ডান দিক বাঁ দিকে সাউন্ড আউটপুটের জন্য দুটি স্পিকার লক্ষ্য করা যাচ্ছে। সম্ভবত স্পিকার দুটি 8 ohms 10 ওয়াটের হতে পারে। এখানে সাউন্ড আউটপুটের মূল প্রসেস সম্বন্ধে জেনে নেওয়ার জন্য একটি রাফ সার্কিট ডায়াগ্রাম দেখে নেওয়া যাক। এই হলো এর সেই সার্কিট ডায়াগ্রাম যেটি বোঝানোর সুবিধার্থে আমি এঁকে নিয়েছি। এখানে যে কোনো CRT টিভিতেই এটি প্রযোজ্য, তবে সাউন্ড IC নাম্বার এবং স্পিকারের ধরন আলাদা হতে পারে। সাউন্ড আউটপুটের একেবারে শেষ প্রান্তে থাকে স্পিকার। এখানে একটি বা দুটি স্পিকার হতে পারে। এখানে আমাদের প্রথমেই চেক করতে হবে এই ডান দিক বাঁ দিকে থাকা স্পিকার দুটিকে। এই স্পিকার দুটি যদি ঠিকঠাক থাকে তাহলে এই স্পিকার থেকে পিসিবিতে তার দুটি বা চারটিকে চেক করতে হবে। এটি হলো সাউন্ড স্টেজের একেবারে শুরু, যেখানে অডিও ভিডিও ইন হবে। এখানে একটি ভিডিও সিগন্যাল এবং RL দুটি সাউন্ড সিগন্যাল ইন হয়। এরপর এই সিগন্যাল দুটি আসে মাইক্রো প্রসেসর ইউনিটে, অর্থাৎ যে কোনো CRT টিভির মূল প্রসেসিং ICর মধ্যে। এই প্রসেসিং IC থেকে মিউট ট্রানজিস্টর হয়ে এই সিগন্যালটি সোজা চলে যায় অডিও আউটপুট ICর মধ্যে। এই অডিও আউটপুট IC বিভিন্ন নাম্বারের হতে পারে। তারপর সাউন্ড আউটপুট IC থেকে এই অডিও সিগন্যালটি অ্যাম্প্লিফাই হয়ে পিসিবিতে থাকা মূল কানেক্টর পর্যন্ত যায় এবং সবশেষে এই কানেক্টর থেকে তারের মাধ্যমে দুটি স্পিকার দিয়ে সাউন্ড আউটপুট হয়। এখানে সাউন্ড ইন থেকে আউটপুটের পুরো রাস্তাতে যদি কোথাও বাধাপ্রাপ্ত হয় তাহলে আমরা স্পিকারে কোনো রকম সাউন্ড পাবো না। এখানে আরেকটি কারণও হতে পারে সাউন্ড আউটপুটে সাপ্লাই, অর্থাৎ চপার থেকে সাউন্ড আউটপুটে ICর জন্য দেয়া ভোল্টেজ যদি মিসিং থাকে তাহলে আমরা আউটপুট স্পিকারে কোনো রকম সাউন্ড পাবো না। এখানে এই TDA 7297 ICর জন্য প্লাস মাইনাস সাপ্লাই বরাদ্দ আছে। হতে পারে অন্যান্য সার্কিটে এখানে মাইনাস সাপ্লাই থাকতে নাও পারে, কেবলমাত্র প্লাস এবং গ্রাউন্ড থাকতে পারে। যেমন লোকাল চায়না CRT টিভি কিটগুলিতে সাউন্ড আউটপুটের জন্য TDA 2003 এই সাউন্ড ICটি থাকে। এটি একটি 5 পিনের IC এবং এই ICতে কোনো মাইনাস সাপ্লাই লাগে না, প্লাস এবং গ্রাউন্ড এই সাপ্লাই লাগে, যা পজিটিভ 15 ভোল্টের কাছাকাছি। সে যাই হোক, আমাদেরকে মূলত শুরু করতে হবে স্পিকার থেকে মূল চেকিং প্রসেসটি। তারপর আস্তে আস্তে স্পিকার ওয়্যার, কানেক্টর, IC সাপ্লাই ভোল্টেজ, এভাবে সামনের দিকে এগিয়ে যেতে হবে। মূলত এই ডায়াগ্রামটিকে অনুসরণ করলে আমরা যে কোনো টিভির সাউন্ড সমস্যার সমাধান করতে পারবো অতি সহজেই। তবে ডায়াগ্রাম এবং প্র্যাকটিক্যালের মধ্যে অল্প বিস্তর পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। এখানে কাস্টমারের কথা অনুযায়ী সাউন্ড সমস্যার সমাধান করতে চেকিং প্রসেস শুরু করব স্পিকার দিয়েই। এখানে এটি হলো সেই সাউন্ড IC এবং এটি হলো স্পিকার আউটপুট কানেক্টর। এটিকে আমরা প্রথমে খুলে ফেলব স্পিকারগুলিকে সঠিকভাবে চেক করার জন্য ভালো আছে নাকি খারাপ হয়ে গেছে। এই কানেক্টরটি লাগানো অবস্থায় পিসিবিতে যেটি সম্ভব নয়। এখানে স্পিকারের স্ক্রুগুলিকে আমি আগেভাগেই খুলে রেখেছি কিছুটা সময় সাশ্রয়ের জন্য। এখানে স্পিকার চেক করার জন্য কোনো মাল্টিমিটারের প্রয়োজন পড়বে না, কেবলমাত্র কন্টিনিউটি টেস্টার হলেই আমরা স্পিকারের
ভালো মন্দ বুঝে নিতে পারি। এখানে স্পিকারে কোনো রকম কন্টিনিউটি দেখা যাচ্ছে না এই দুটি পয়েন্টে। এখানে স্পিকারটির ভয়েস কয়েল থেকে এই দুটো পয়েন্টে যে কানেকশান তার মধ্যে কোনো জায়গায় ওপেন আছে এটি বোঝাচ্ছে। এখন বিপরীত পাশে থাকা স্পিকারটিকেও ওই একইভাবে চেক করে নেওয়া যাক। এখন এই স্পিকারটি চেক করতে গিয়ে দেখা গেল এখানে কন্টিনিউটি তো দেখাচ্ছে, তবে এলইডিটি হালকা গ্লো করছে, অর্থাৎ এখানে কয়েকশো হোমসের একটা কন্টিনিউটি দেখাচ্ছে, যেটি 4 বা 8 হোমসের, অর্থাৎ এখানে এলইডিটি ফুল গ্লো করার কথা ছিল কিন্তু যেটি করছে না। সম্ভবত এই স্পিকারটি থেকেই কম বেশি সাউন্ড কখনো আউটপুট হচ্ছে, আবার কখনো আউটপুট হচ্ছে না, এমনটাই হচ্ছে যেটি কাস্টমার বলেছিল। এখন স্পিকার দুটিকে টিভি সেট থেকে খুলে নিয়ে বাইরে এসে ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখব। এখন আমরা স্পিকারটির ভয়েস কয়েলটির পরিস্থিতি সম্বন্ধে নির্দিষ্ট হওয়ার জন্য স্পিকারের উপরে থাকা হার্ড গামের কিছুটা অংশ ওপেন করে ভয়েস কয়েলের টেস্টিং পয়েন্ট দুটিকে বের করে নেব। এখান থেকেই আমরা নির্দিষ্ট হয়ে নেব ভয়েস কয়েলটি ঠিক আছে কিনা এই স্পিকারের। এই হলো সেই দুটি টেস্টিং পয়েন্ট যেটি আমি আগে থেকেই ওপেন করে রেখেছি টেস্ট করার জন্যে। এখানে আমরা ভয়েস কয়েল দুটি টেস্ট করে দেখতে পাচ্ছি দুটি স্পিকারের ভয়েস কয়েল দুটি একেবারে ঠিক আছে। তাহলে এখানে খারাপ বা লুজ কন্টাক্ট বা ওপেন কি আছে? আসলে এখানে স্পিকারের গায়ে লাগানো ট্যাগ হতে স্পিকারের ভয়েস কয়েল পর্যন্ত যে নরম তামার তারের কানেক্টর দুটি ব্যবহার করা হয় সেগুলোই দীর্ঘদিন ধরে থাকার ফলে সেখানে কার্বন পড়ে যায় এবং এই কানেক্টর দুটি বেশিরভাগ ক্ষেত্রে ওপেন হয়ে যায়। এখানে এই স্পিকার দুটি রিপেয়ারিং করতে হলে এর তার দুটিকে আমাদেরকে চেঞ্জ করতে হবে। এমন একটি ছুঁচ নিয়ে আমরা এই পয়েন্ট দুটির খুব কাছাকাছি দুটি ছিদ্র করে নেব। এখানে মনে রাখতে হবে যে তার আমরা ব্যবহার করব সেই তারগুলি যেন নমনীয় হয়, কারণ এখানে সর্বক্ষণ একটা ভাইব্রেশন বা কম্পন হবে, তার ফলে হার্ড তার হলে সে তার ছিঁড়ে যাবে। এবার আমাদের প্রয়োজন হবে পুরানো এমন হেডফোনের, এমন বাদ দেওয়া হেডফোনের থেকেই আমরা এই তার সংগ্রহ করতে পারি। এখানে এই তারই আমরা ব্যবহার করব, যা নমনীয় বটে এবং ভাইব্রেশন সহ্য করতে পারবে। এখানে এই তারের 4টি টুকরো কেটে নিয়ে প্রত্যেক স্পিকারের ভয়েস কয়েল থেকে স্পিকারে লাগানো ট্যাগ পর্যন্ত কানেকশন করে দিলেই স্পিকার দুটিকে রিপেয়ারিং করা সম্ভব হবে। এই হলো সেই ট্যাগ। এখন আমরা আবার স্পিকার দুটির কন্টিনিউটি টেস্ট করে দেখে নেব স্পিকার দুটি ঠিকঠাক আছে কি না। এখানে তোমরা দেখতেই পাচ্ছ স্পিকারগুলিতে কেমন কন্টিনিউটি দেখাচ্ছে, ঠিক এমনটাই দেখানোর প্রয়োজন আছে প্রত্যেকটি স্পিকারের। একটি নতুন বা ভালো স্পিকারের কন্টিনিউটি ঠিক এমনটি হয়, অর্থাৎ এলইডিটি ফুল গ্লো করবে। এখন একটু ডেন্ডাইট জাতীয় আঠার প্রয়োজন হবে, যেখানে আমরা কানেকশান করেছি সেই পয়েন্টগুলিকে এই আঠা দিয়ে ঢেকে দিতে হবে, যাতে এই পয়েন্টগুলো নড়াচড়া না হয় স্পিকার কম্পনের সময়। এখন টিভিটির সাউন্ড টেস্ট করে দেখার সময় এসছে ঠিকঠাক আছে কিনা।
আজ তবে ভিডিওটিকে এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর ভিডিও সম্বন্ধে কোনো কিছু জানার বা জানানোর হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বেল আইকন অন করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে। অবশ্যই যারা সাবস্ক্রাইব করেছেন, সবশেষে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন আর চারপাশের পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করুন। নমস্কার।